এস মজুমদার কায়োপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? আবুল কাশেম। আবুল কাশেম। বাড়ি শামুকসার। শামুকসার, 14 গ্রাম। 14 গ্রাম। আচ্ছা, সমস্যা কি? সমস্যা আমার পায়ে ব্যথা, কোমরে ব্যথা। কোমরে এবং পায়ে ব্যথা, হাড় ক্ষয় গেছে, এটা বড় কথা না। নিচে বসতে পারেননি? নিশ্চিত বসতে মানা করেছে, বসিও না। বসতে কি হয়? বসলে ব্যথা করে। ব্যথা করে। এই দুটার মধ্যে ব্যথা করেনি? এখানে না, শুধু এই মাথা এখানে ব্যথা করে। তো উনি অস্টিওআর্থ্রাইটিসের রোগী। ওনার হাঁটু ক্ষয় গেছে, কোমরে হিপ জয়েন্ট ক্ষয় গেছে, ওনার কোমরের লাম্বার সাইডে ক্ষয় গেছে। এই তিনটা নিয়ে উনি ডাক্তার দেখান সেন্ট্রাল মেডিকেল কলেজ। এটা হলো এই আচ্ছা বুক না, শামসুর রহমান বকুল। আচ্ছা, ওনাকে দেখান এখানে সেন্ট্রাল মেডিকেলে। তো ওষুধ মোটামুটি 20-25টা ডেলি খায়, কম না। ওষুধ কোম্পানি কন্ট্রাক্টর, উনি কন্ট্রাক্ট পেয়ে দিয়েছেন যে এত ওষুধ খাইলে রোগীর ফ্যাট মানে ছিদ্র হয়ে যাব। এগুলো ছিদ্র হওয়ার মতো ওষুধ খাওয়ার দরকার নেই। উনি দেখান এখানে। এইখানে মোটামুটি এই 10 নম্বর পর্যন্ত আছে, এই উল্টা ভিডিও আছে। আচ্ছা, পরীক্ষা করছে ব্লাড সুগার নাই 6.8, তারপরে কিটোনিন 1 হয়ে গেছে। 1-এর উপরে গেলেই বিপদ। সুতরাং এই লেভেলের ওষুধ আর খাইতে পারবেন না, খাওয়া যাবে না। ইউরিক অ্যাসিড 7.0, একেবারে বর্ডার লাইন। ইউরিক অ্যাসিড বর্ডার লাইন। ইউরিক অ্যাসিড আপনাকে কষাই ফেলবো। এখন মূলত আপনাকে অনেকগুলো খাবার বাদ দিয়ে দিতে হবে, কারণ আপনার ইউরিক অ্যাসিড লেভেল আছে সাধারণত থাকার কথা হলো 7, লাস্ট স্টেজ, একেবারে লাস্ট 7.8 থাকার কথা, সেখানে 7 হয়ে গেছে। এখানে অনেকগুলো খাবার আপনাকে কমাই দিব। আপনার কিডনির পয়েন্ট 1-এ চলে গেছে, মানে 100। এটা আরো নিচে নামাই ফেলে 100, মানে বর্ডার লাইন। ইউরিক অ্যাসিড একেবারে বর্ডার লাইন। এটা এই এতটা থাকা ঠিক না, এটা আরো নামাই দিব। আচ্ছা, অপরদিকে ওনাকে শুধু এক্সরে করে এই হাঁটুতে। আচ্ছা ভাই, হাঁটুতে এক্সরে করছেন, হ্যাঁ, কোমরে একটু এক্সরে করতেন, করেন নাই। আচ্ছা, সেটা ভিন্ন ব্যাপার। কেন করেন নাই? ডাক্তার সাহেব করেন নাই, হ্যাঁ, রুগীর টাকা বাঁচাইছেন। আচ্ছা, এখানে শোন, এদিকে শোন। হ্যাঁ, আমরা আপনাদের চেক করবো তো। আমরা তো ওদের মেডিকেল টেস্টে বিশ্বাস করি না, আমরা ফিজিক্যাল টেস্ট করি। 1 নম্বর, হাঁটুর নিচে দিয়ে ইন্দুর যায় না, এটা ভালো আছে। ওনার সমস্যা হইল এই যে এটা ঘুরে না, এটা এখানে আটকে গেছে। হিপ জয়েন্ট অস্টিওআর্থ্রাইটিস, এখানে হাঁটু খারাপ। তারপরে এটা আরো খারাপ। তো এই নিয়ে উনি আমাদের কাছে আসে, আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। এই যে গোড়ালি খারাপ, এটা খারাপ। এই যে ব্যথার খেয়ে শরীরে পানি নিয়েছেন, বুঝছেন নি? বডি ভুলে গেছে, বড় হয়ে গেছে। তো এগুলো খাওয়া যাইতো না। এগুলো খাইলে কিডনির 12টা বাজে দিব 2 মাসে। ভিটামিন দেখবো আমরা তোমার চিকিৎসা শুরু করবো একটু পরে।
হ্যাঁ এদিকে নিচে বইয়েন আপনার ধরে বলবেন ধরো বলবেন না এটা ধরেন এই রসটাই আমি উঠিতে দাঁড়াইয়েন না রে ভাই দাঁড়াইয়েন না দাঁড়াইয়া পদে শোনাইয়েন এই এটা ধরেন বইয়েন উঠেন আরো সামনে এখন এদিকে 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 এই উঠেন হাতে ধরি হাতে হাঁটু ছেড়ে দেন উঠেন আপনারা তো এইভাবে বসার জন্য নিষেধ করছে জি যে নিচে বসা যাইব না না এক কথা সাপ কথা কইছে কেন ডাক্তার সাহেবরা তো এখন আমরা নিচে বসাইলাম এই যে দৌড়াইলাম হাঁটাইলাম জি এখন ব্যথা কত দূর আছে এখন কম আছে কম কত দূরে 100 মধ্যে কত 120 ধরেন না 80 গেছে কি 80 গেছে গা ওরে বাবা এটা ডাক্তার মারিয়া লেবো এটা ডাক্তারের বাতে মারিয়ে নেবো ওটা কারণ একদিনে 80% কমে গেলে ডাক্তার কোনো বাতে ব্যস্ত না নাকি শুধু এটা একটু ব্যথা এই একটু ব্যথা সব দেখবো কিছু না থাকবে না খুশি তো খুশি কোথাও